যখন প্রিয় মানুষের কাছে কোনো মূল্য থাকে না, তখন হাসতে হাসতে চলে যাওয়াটাই ভালো। অবশেষে তুমিও প্রমাণ করে দিলে চিরকাল কেউ কারো পাশে থাকে না। দুজনে বদলে গেছি, একজন ইচ্ছা করে আর একজন দিনের পর দিন অবহেলিত হয়ে। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার নেই। প্রতিটা বাগানে লেখা থাকে ফুল ছেঁড়া নিষেধ। যদি ভালোবাসার মাঝেও লেখা থাকতো কারো মন ভাঙা নিষেধ, তাহলে পৃথিবীটা সত্যিই অন্যরকম হতো। আজ আমি হারিয়ে ফেলেছি তাকে, যাকে নিজের থেকেও বেশি ভালোবাসতাম। আগে ভাবতাম কিছু মানুষ না থাকলে জীবন চলবে না, এখন দেখি কারো জন্য কারো জীবন থেমে থাকে না। তার খোঁজ নেওয়ার লোক হয়ে গেছে, তাই তো এখন থেকে আমার ছুটি। মানুষ সবচেয়ে বেশি কাঁদে তখন, যখন তার সবচেয়ে কাছের মানুষটি কোনো কারণ ছাড়াই তাকে সব থেকে বেশি কষ্ট দেয়। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেও কারো আপন হওয়া যায় না। ভালোবাসা কি বুঝতাম না, আর যখন বুঝলাম তখন আমার ভালোবাসার মানুষটি আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে। হারানোর যন্ত্রণা কেবল সেই বোঝে যে তার প্রিয় মানুষটিকে হারিয়ে ফেলেছে। জীবনে তারা সব থেকে বেশি কাঁদে যারা 10 জনকে নয়, একজনকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। সব ভালোবাসা পূর্ণতা পায় না, কিছু কিছু ভালোবাসা নিয়তির কাছে হেরে যায়। যদি মরে যাই, ভেবো না ফাঁকি দিয়েছি, আকাশের তারা হয়ে বলবো আজও তোমায় অনেক ভালোবাসি। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন ঠিকই সুখী হবে, কিন্তু যারা মানুষকে দুঃখ দেয় তারা কখনোই সুখী হতে পারে না। এত ভালোবাসার পরেও আমি তার প্রিয় হতে পারলাম না। ভালোবাসার মানুষটি একদিন ছেড়ে চলে যায়, কিন্তু তার ফেলে রাখা অজস্র স্মৃতি আমাদের প্রতি মুহূর্তে মনের দরজায় কড়া নাড়ে। পৃথিবীতে এত খেলনা থাকতেও কিছু মানুষ অন্যের মন নিয়ে খেলতে বেশি পছন্দ করে। যখন খুব বেশি তোমার কথা মনে পড়বে, তখন একা একা বসে কাঁদবো, তবুও তোমাকে আর বিরক্ত করব না। আমার চোখে জল আর তোমার ঠোঁটে হাসি, তারপরও বলবো আমি তোমাকেই ভালোবাসি। খুব ভালোবেসেছিলাম রে তোকে, কিন্তু তুই বুঝলি না। কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। তোমাকে পাওয়ার ইচ্ছা আর তোমাকে হারানোর ভয় দুটোই এখন শেষ হয়ে গেছে। কথা না বলে থাকাটা শিখে গেছি, এবার ভুলে থাকাটা শিখতে হবে। কিছু মানুষকে কখনো পাবো না জেনেও তারা মনের গভীরে এতটাই জায়গা করে নেয় যে তাকে ছেড়ে না কোথা যেতে পারবো আর না তাকে ভালোবাসতে পারবো। আমি একা নই, একাকিত্ব সব সময় আমার সাথেই থাকে। ভালো সবাইকে বাসা যায় না, আর যাকে একবার ভালোবাসা যায় তাকে কখনো ভুলে থাকা যায় না। কেউ দূরে থেকে খুশি থাকে, আর কেউ খুশি রাখতে দূরে থাকে। অনেক সময় মানুষের মন ভরে যাওয়ার পর নানান অজুহাত দিয়ে সম্পর্ক বিচ্ছিন্ন করে। এমন একজনকে ভালোবেসে ফেলেছি যাকে চাওয়াটা অন্যায় আর ভুলে থাকাটা অসম্ভব।
না পেলাম তোর মতো কাউকে, আর না পেলাম তোকে। কষ্ট তখনই খুব বেশি হয় যখন আপন মানুষটা পরের মতো ব্যবহার করে। ভালোবাসা হলো ঘড়ির মতো, কখনোই স্থির থাকে না, চিরকাল রূপ বদলাতেই থাকে। অল্পতে কেঁদে ফেলা মানুষগুলো খুব সরল হয়, আর এই সরল মনের মানুষগুলো জীবনে সবচেয়ে বেশি কষ্ট পায়। তাকে কখনো অবহেলা করো না যে তোমাকে সত্যি অনেক ভালোবাসে। প্রয়োজন ছাড়া কেউ কারো খবর নেয় না, সেটা বন্ধুত্ব হোক বা অন্য কোনো সম্পর্ক। বুকটা ফেটে যায় তোমার সাথে কথা বলার জন্য, কিন্তু তোমার সময়গুলো এতটাই দামি যে আমার জন্য একটুও তোমার সময় হয় না। একজন প্রকৃত প্রেমিক শত শত মেয়েকে ভালোবাসে না, বরং সে একটি মেয়েকেই শত উপায়ে ভালোবেসে থাকে। যাকে ভালোবাসো তাকে কোনোদিন চোখের আড়াল করো না। নিজের জন্য সেই দিনই বাঁচতে শিখবে যেদিন কারোর সাথে বেঁচে থাকার স্বপ্নটা আর থাকবে না। ভালোবাসা নিয়ে অনেক ভেবেছি, অনেক কেঁদেছি। ভালোবাসার মানুষটি আজও বুঝেনি যে তাকে আমি কতটা ভালোবেসেছিলাম। এ কেমন অবাক পৃথিবীতে বাস করি, ভালোবাসার কথা বলার মতো দু একজন থাকলেও তা বোঝার মতো কেউ নেই। তোকে ভালোবাসি বলার মতো হাজারটা উপায় থাকলেও তোকে কতটা ভালোবাসি তা বোঝানোর কোনো উপায় নেই। অধিকারের জায়গাটা যেখানে শূন্য, অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন। শত্রুর সাথে সবসময় ভালো ব্যবহার করলে সেও একসময় ভালো বন্ধু হয়ে ওঠে। বিশ্বাস তো শুধু তাকেই করা যায় যে বিশ্বাসের যোগ্য হয়। পৃথিবীর সব কিছু মিথ্যা হলেও ছেলেদের চোখের অশ্রু কখনো মিথ্যা নয়, কারণ ছেলেরা খুব কষ্ট না পেলে কখনো তাদের দামি অশ্রু ঝরায় না। একদিন এভাবে ঠিক তুমিও কাঁদবে, তবে তুমি কাঁদবে আমার জন্য না, তোমার হারিয়ে যাওয়া ভালোবাসার জন্য। কি হবে জীবনে এতই পারফেক্ট মানুষ খুঁজে যেখানে ভালোবাসাই যদি না থাকে? হয়তো আঘাত পাবার জন্যই তোমার সাথে আমার পরিচয় হয়েছিল। খুব কষ্ট হয় যখন সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য বারবার তোমাকে সরি বলতে হয়। নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্নগুলো ভেঙো না। স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু সে তার স্বপ্নগুলো আর সাজাতে পারবে না। কার ভুল ছিল জানি না, তবে এতটুকু বলতে পারি আজও তোমায় অনেক মিস করি। মানুষ লাঠির আঘাত সইতে পারে, কিন্তু কথার আঘাত একটুও সইতে পারে না। দিন শেষে বিশাল আকাশে ঝুলে থাকা চাঁদটার মতো আমিও একা। সেই সময়টা খুব কঠিন, যে সময়ে চোখের পানি ফেলতে হয়, কিন্তু ওই সময়টা তার চেয়েও কঠিন, যে সময় চোখের পানি লুকিয়ে হাসতে হয়। স্বপ্ন দেখা যতটা সহজ, বাস্তবতাটা ঠিক তার উল্টো। হাসি দিয়ে হয়তো সব কিছু প্রকাশ করা যায় না, কিন্তু অনেক কিছু আড়াল করা যায়। আমি সেই একজন যার কাঁধে মাথা রেখে তুমি অন্য কারোর জন্য কাঁদো। আমি সেই একজন যার চোখে চোখ রেখে তুমি অন্য কারোর স্বপ্ন দেখো। তোমাকে ভুলতে পারলেও তোমার স্মৃতিগুলো কখনোই ভুলতে পারবো না। একাকিত্ব তখনই মানুষ অনুভব করে যখন সে নিজের সাথে কথা বলে, কারণ তখন কেউ তার কথা শোনার মতো থাকে না। মনে রেখো, তুমি জগতে একা নয়, তোমার মধ্যে সৃষ্টিকর্তা আর তোমার বুদ্ধিমত্তাও বাস করে। যে মানুষগুলো সারা জীবন পাশে থাকবে বলে কথা দেয়, তারাই সবচেয়ে আগে ছেড়ে চলে যায়। রাতের নিস্তব্ধতা মানে কেউ ভালোবাসায় হাসছে,
আর কেউ নিঃশব্দে কাঁদছে। না চাইতেই পেয়ে গেলে মানুষ তার কদর করতেই ভুলে যায়। তুমি ততটাই ফিরে পাবে যতটা তুমি কাউকে দেবে, সেটা ভালোবাসা হোক বা কষ্ট। আসলে জীবন মানে একটা ভূমিকাহীন গল্প, যার প্রতিটা লাইন পড়া খুব সোজা, কিন্তু বোঝা ঠিক ততটাই কঠিন। একদিন ঠিক হয়ে যাবে, এই কথার উপর নির্ভর করে আছে হাজার হাজার সম্পর্ক। কি বিচিত্র এই জীবন, তাই না? কাছে থাকলে কেউ মূল্য দেয় না, আর হারিয়ে গেলে সবাই খোঁজ করে। কাউকে না পাওয়ার চেয়ে পেয়ে হারানোর কষ্টটা বোধহয় অনেকটাই বেশি। কেউ মনের মতো হয় না, মনের মতো করে নিতে হয়। ভালোবাসা একদিন ঠিকই বুঝবে, কিন্তু সেদিন হয়তো আমি আর থাকবো না। শাসন তো তাকেই করা যায় যাকে নিজের করে ভালোবাসা যায়। যে আমার নীরবতাই বুঝলো না, সে আমার ভালোবাসা বুঝবে কিভাবে? এতকাল একা পথ পাড়ি দেবার পর সবাই শুধু আমার শূন্য পাজোড়াই দেখলো, কেউ আমার রক্তিম পা দুটো দেখলো না। কারো অবহেলা, করুণা মানুষের হৃদয়কে এমনভাবে রক্তাক্ত করে, যেমনভাবে তীক্ষ্ণ ছুরি কোনো কিছুকে দিয়ে ফালাফাল করে দেয়। পাথরের পৃথিবীতে এই হৃদয় কাঁচ সমতুল্য, যা একবার ভাঙলে আর জোড়া লাগে না। তাই দিন শেষে হৃদয়ের পরিচর্যা করাটা অতীব জরুরি। আসলে আজকে আমি দুর্বল নই, আশেপাশের মানুষের অভিনয় দেখতে দেখতে আমি প্রচণ্ড ক্লান্ত। আঁধার যেখানে দুহাত মেলে ধরে, ছায়াটাও সেখানে মুখ লুকিয়ে রাখে।